হ্যালো ট্রাভেল শুটার্সের বন্ধুরা, অসাধারণ একটি খবর নিয়ে চলে এলাম ইনজেনিউটি হেলিকপ্টার নিয়ে। সকাল থেকেই ছিল টেনশন, মঙ্গল গ্রহে অবশেষে ইনজেনিউটি হেলিকপ্টার উঠতে পারবে কি না। সেই 3 তারিখে নেমেছিল পারসিভিয়ারেন্স রোভারের থেকে আলাদা হয়ে মঙ্গলের মাটিতে। টান টান উত্তেজনা ছিল জেট প্রপালশন ল্যাবরেটরির এই ইনজেনিউটি হেলিকপ্টারের টেকনিশিয়ানদের, এবং তারপরই এলো সেই চরম মুহূর্ত এবং সেই অসাধারণ খবর। তৈরি হলো রাইট ব্রাদার্স মোমেন্ট, তাও আবার মঙ্গল গ্রহে। উচ্ছ্বাসে ফেটে পড়লেন বৈজ্ঞানিকরা বা টেকনিশিয়ানরা। আপনারা উইন্ডোতে দেখতে পাচ্ছেন সারা পৃথিবী থেকে, বা বলা যেতে পারে এই মহাকাশ গবেষণা সংস্থার থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন জুড়েছিলেন এই ইনজেনিউটি হেলিকপ্টারের দেখার জন্য লাইভ। এবং এই মুহূর্তে যেই দেখতে পাচ্ছেন জায়গাটি বা রেডটি, সেটি হচ্ছে গিয়ে ইনজেনিউটি হেলিকপ্টার উড়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন বিজ্ঞানীদের উচ্ছ্বাস। এতদিনের অপেক্ষা, যেখানে একসময় মনে হচ্ছিল আর হয়তো ইনজেনিউটি হেলিকপ্টার উঠতে পারবে না মঙ্গলের মাটিতে, কিন্তু নাসা করে দেখালো সেই ঐতিহাসিক মুহূর্ত। সাকসেস। 10 মিটার অবধি উঠতে পেরেছিল এবং সেটাই যথেষ্ট ছিল। 2500 পাক মিনিটে তোলার কথা ছিল সফটওয়্যার আপডেটের পর, সেটিও তুলে নেয় অবশেষে আজ খানিকক্ষণ আগেই 4টে নাগাদ ভারতীয় সময়। কিন্তু এটা এদিক ওদিকে একটু হতে পারে, তার কারণ হচ্ছে মঙ্গল থেকে সেই সিগন্যাল যখন এসে পৌঁছালো সাকসেস হওয়ার, সেটি বেশ খানিকক্ষণ বাদেই এসছে। এবং আসার পরেই প্রথম ছবি এটা দেখতে পাচ্ছেন ইনজেনিউটি হেলিকপ্টারে যে দুটো ক্যামেরা আছে, অনবোর্ড ক্যামেরা। একটি ক্যামেরা হচ্ছে গিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে নিজেই নিজের ছবি তুলেছে উপর থেকে। এটি যেমন আমাদের পৃথিবীতে 12টার যখন সূর্য থাকে মাথার উপরে, তখন আমাদের ছাওয়া পায়ের দিকে পড়ে, কিংবা আমরা যদি একটু শূন্যে ভাসতে পারি পুরোপুরি আমাদের ছাওয়াটা আমাদের 0 ডিগ্রি পায়ের নিচে পড়ে। সেম ইনজেনিউটি হেলিকপ্টার ছবিটি তুলে এবং পাঠিয়েছে, সেটি রিসিভ করে আমাদের সামনে নিয়ে এলো নাসা। এই অসাধারণ মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিটি, এটি কিন্তু একদম 0 ডিগ্রি অ্যাঙ্গেলে, মানে একদম নিচু করে ক্যামেরাকে তুলেছে। মঙ্গলের মাটিতে যে ইনজেনিউটি হেলিকপ্টারের ছাওয়া পড়েছে উড়ন্ত অবস্থায়, তার ছবি এটা। অসাধারণ মুহূর্তের ছবি আমি বলতে পারি, নো ডাউট। এবং তারপর খানিকক্ষণ বাদেই আমরা লাইভে দেখতে পেলাম যে এই যে ইনজেনিউটি হেলিকপ্টার যখন উড়ল, তখন পারসিভিয়ারেন্স রোভার থেকে, মানে পারসিভিয়ারেন্স রোভারের মাস্ট ক্যাম্প থেকে তোলা হয়েছিল একটি ভিডিও, এবং সেটি একটু টাইমল্যাপস ভিডিও টাইপের, ওর জন্য একটু ফাস্ট দেখা গেল। তবে এই মুহূর্তে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, নাসার থেকেও এটিকে বারবার শেয়ার করা হচ্ছে, বারবার দেখানো হচ্ছে। এবং যেই টেনশন বা উত্তেজনা বা উদ্বেগ তৈরি হয়েছিল তা কিন্তু শেষ হয়ে গেল বলা যেতে পারে। আর আরও একটি, এই যে ভিডিও আমাদের হাতে আসছে বা আপনারা নাসার তরফ থেকে দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর যেই ভিডিওটা, সেটা হচ্ছে পারসিভিয়ারেন্স রোভারের মাস্ট ক্যাম্প থেকে তোলা। দেখুন এই যে উড়ল সেই উড়ন্ত অবস্থার ছবি আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহ থেকে, এবং আবার ল্যান্ড করলো। একটু ফাস্ট আপনারা দেখতে পেলেন, কারণ ওটা পারসিভিয়ারেন্স রোভারের যে ক্যামেরা, সেটিকে একটু ফাস্ট মুডে তোলা হয়েছে, সেটি আমাদের সঙ্গে শেয়ার করেছে নাসা। এবং অসাধারণ মুহূর্ত, ইতিহাস তৈরি হয়ে গেল মহাকাশ গবেষণায়। লেখা থাকবে আজকের দিনটি 19শে এপ্রিল 2021। পৃথিবীর বাইরে গিয়ে অন্য কোনো গ্রহে এই প্রথম বৈজ্ঞানিকরা একটি হেলিকপ্টারকে ওড়াতে সাকসেস হলো। একটা সময় ভেবে নেওয়া হয়েছিল যে হয়তো আর পারবে না। দেখেছেন বৈজ্ঞানিকদের উচ্ছ্বাস, সত্যি আনন্দের মুহূর্ত আমাদের প্রত্যেক পৃথিবীবাসীর কাছে, শুধু ভারতবাসী বা বাংলাদেশবাসী নয়, বা আমেরিকার যেহেতু নাসার সংস্থা এটি উড়িয়েছে, শুধু এটি তাদের গর্ব নয়, এটি কিন্তু সারা পৃথিবীর গর্ব। অসাধারণ এই মুহূর্ত নাসা শেয়ার করেছে, এবং সেই লাইভটি এইমাত্রই হলো, তারই নির্বাচিত অংশ আপনাদের সামনে তুলে নিয়ে এলাম। এই মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করেছিলাম এতদিন ধরে, এবং উড়ল। আর তিনি উচ্ছ্বাসে কাগজগুলো ছিঁড়লেন, আমি জানি না কিসের কাগজ এগুলো, ওনারা ভালো বলতে পারবেন, কিন্তু এই মুহূর্তে অনেকেই অনেক কিছু করতে পারে। আবারও দেখে নিন সেই ফুটেজ। এই ইনজেনিউটি হেলিকপ্টার কিন্তু 10 মিটার উপরে উঠছে এবং তারপর আস্তে করে আবার ল্যান্ড করলো, সে সাকসেসফুলি ল্যান্ড করেছে। এরপর আরও বার চারেক একে ওড়ানো হবে। তবে প্রথম ছবি এবং প্রথম ভিডিও আমাদের কাছে এসে পৌঁছে গেছে, আপনাদের সামনে তুলে ধরলাম। এবং সমস্ত বৈজ্ঞানিকদের আমাদের তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন
এত বড় একটি ইতিহাস রচনা করার জন্য। আশা করি এই যে নিউজটির অপেক্ষায় আপনারা ছিলেন এবং সেই নিউজটি একদম প্রপারভাবে আপনাদের সামনে তুলে নিয়ে এলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে লিখবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।